Hey guys, and welcome back to my YouTube channel. Now I'm shaking, drinking all this coffee. These last few weeks have been exhausting. I'm lost in my imagination, and there's one thing that I need from you. Hey guys, and welcome back to my YouTube channel. ঘুম থেকে উঠে দেখি যে আমার এখানটা পিম্পল উঠে গেছে। কি আর করার? সো যাই হোক, এখন আমি একটু বাইরে যাব। সানস্ক্রিন দিছি, দেন ময়শ্চারাইজারও দিছি, কারণ বাইরে প্রচুর রোদ। এই রোদে সানস্ক্রিন না দিই না কিভাবে চুল বাঁধলে একটু ভালো লাগবে সেটাই দেখতেছিলাম। পিছন দিয়ে রোদ আসতেছিল তাই অফ করে দিচ্ছি। তো যাই হোক, আমি হচ্ছে এখন রেডি অ্যান্ড এখন আমি যাবো বাহিরে। তোমাদের সাথে বাহিরে দেখা হচ্ছে। ওকে, বাহিরে বের হওয়ার আগে আম্মু বললো যে খাবার খেয়ে বের হতে, তাই এখানে গরুর মাংস নিয়ে নিছি আর হচ্ছে এই যে রুটি নিয়ে নিলাম। এখন খাবার শেষ করে বের হয়ে যাব। বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। আমরা এখন যাব পাসপোর্ট অফিসে। আম্মু নিউ পাসপোর্ট কালেক্ট করার জন্যই আমরা সেখানে যাচ্ছি। আমরা রিক্সা থেকে নেমে এখন রোড ক্রস করব, দেন আবার রিক্সায় উঠবো। তো আমরা রেল লাইন দিয়ে জয়দেবপুরের ওই দিকে যাব। বিকালে অনেকে এই জায়গায় ঘুরতে আসে, আপনারাও আমার সাথে ভিউ দেখেন। 너도 아프잖아 cause you're mine I just wanna blow your mind 이렇게 넌 또 멀어져만 가는데 아무렇지 않은데 그렇게 말하는데 사실은 내가 그게 아닌가 봐 I want you to be a light baby You should be a light 저는 아프지 않게 네가 웃을 수 있게 I want you to be your night baby You could be your night তো আমরা পাসপোর্ট অফিসে চলে এসেছি। আর এখানে আসার পর আমার আম্মুর সাথে সাকসেসফুলি প্রপার্ট হয়ে গেল। আসলে আম্মু তার প্রেজেন্ট পাসপোর্টটা নিতেই ভুলে গেছিল, আর এই জন্য সে তার নিউ পাসপোর্টই পায়নি। এখন এই আকাশটা কত সুন্দর লাগতেছে না, বাট হঠাৎ করেই বৃষ্টি এসে পড়লো। আমার কাছে বৃষ্টি ভালোই লাগে যতক্ষণ না আমি ঘর থেকে বের হই। 밖엔 비가 오나 봐 들리는 빗방울들이 땅에 떨어지는 소리 전해지는 전생고 대체 뭐야 너는 비법이 아침에 일어나서 부은 눈이 너무 아름다운 সো ফাইনালি সিএনজি থেকে বের হয়ে পড়লাম আর রোড ক্রস করে রিক্সা নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। 어디까지보다 잤지 여기서부터 다시 보면 되겠지 틀어놓을 테니까 이 영화를 넌 봄에 먹을 맥주 한 캔과 과자를 사 우린 하루 종일 뒹굴거리면서 다시 뒹굴거리고 또 입을 맞추면서 다시 입을 맞추네 또 다시 입을 안으로 들어가 따뜻한 장판에 몸을 녹여 따뜻하 Oh baby I love you Baby I need you সো গাইস, বাসায় এসে পড়েছি অ্যান্ড যেহেতু আমি সানস্ক্রিন দিয়ে গেছি তো সানস্ক্রিন ভালো লাগবে, তার জন্য নিব মাইসেলার ওয়াটার, যেটা আমি অলওয়েজ ইউজ করি, অ্যান্ড দেন একটা কটন প্যাড। নাও ফেসে ভালো করে ইউজ করতে হবে, খুব ভালো করে ক্লিন করবা, কারণ বাহিরে গেলে আমরা তো সানস্ক্রিন দিয়ে যাই। সানস্ক্রিন উঠানোটা খুবই দরকার। সো আমি ফেস ক্লিন করে ফেলছি অ্যান্ড নাও আমি একটু টায়ার্ড, তো রেস্ট নেই একটু, দেন আপনাদের সাথে পরে দেখা হবে। ঘুম থেকে উঠে দেখি আবার বিকালে বৃষ্টি পড়তেছে। 너 그래 너 요새 너 조금 이상해졌어 자꾸만 시도 때도 তো সন্ধ্যায় আমি 에খানে চা বানাচ্ছিলাম। 고민이 생겼니 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아 하루에 10번 내 맘이 움직여 이상하고 아름다운 느낌이 좋아 সো আমার চা রেডি হয়ে গেছে
আমি এখানে চা খেতে থাকি and দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট vlog-এ and don't forget to subscribe. Bye guys.